আপনি যদি ফটো এডিটিং, ভিডিও এডিটিং কিংবা বর্তমান সময়ে বহুল প্রচলিত সাইবার সিকিউরিটি এছাড়া ফ্রিল্যান্সিং ফিল্ডে যে কোনো রকম প্রোডাক্টিভিটি কাজ করতে চান এবং হালকা পাতলা গেমিং, রিমেম্বার দ্য ওয়ার্ড, হালকা পাতলা গেমিং করতে চান এবং আপনার বাজেট যদি অ্যারাউন্ড 45K এর উপর নিচ হয়, তবে আজকের এই ভিডিওতে আমরা যে বিল গাইডটা দেবো এটা শুধুমাত্র আপনার জন্য। ডক্টর আসিবার পূর্বেই রোগীটি মারা গিয়েছে, এই সেন্টেন্সটা আপনারা অনেকেই শুনেছেন ছোটবেলা থেকে। এটা এখানে বলার কারণ কি, যে প্রতিবারের মতো আবারও আমি লেট। যে জায়গায় অনেকে i5 12400 দিয়ে অলরেডি অনেকে অনেক বিল করে ফেলেছে, কিন্তু অনেক লেটে আমার আশা। এর কারণ কি, এর আগে আমি বেশ কয়েকবার এই বিলটা করেছি, ভিডিওতে মনমতো না হওয়ার কারণে, কোয়ালিটি মনমতো না হওয়ার কারণে আপলোড করা হয়নি। এছাড়াও যে প্রবলেমটা ছিল সেটা হলো কি, অ্যাজ অলওয়েজ ইন্টেলের ভালো বাজেট মাদারবোর্ডের অভাব ছিল। ফাইনালি বাজেট মাদারবোর্ডগুলো চলে এসেছে, তাই আমিও এই বিল নিয়ে হাজির হয়ে গেছি। অর্থাৎ আপনারা ঠিকই বুঝতে পারছেন যে আজকে যে প্রসেসরটা আমরা ইউজ করতেছি সেটা হলো কি ইন্টেলের একদম লেটেস্ট সবার সেরা i5 12400। এবং আজকের এই বিলটা হবে একদম বাজেট বিল, একদম মধ্যবিত্ত এবং গরিব, আপনারা আমার মতো মধ্যবিত্ত গরিবদের। এখানে আমরা কোনো রকম বড় লোকি পার্টস কোনো রকম এরকম ইউজ করতে যাচ্ছি না। তো এই বিলটি শুধুমাত্র আপনার এবং আমার মতো মধ্যবিত্ত গরিবদের জন্য। সম্পূর্ণ ভিডিওতে আমরা এই 12400 দিয়ে একটা বেস্ট বিল গাইড সাজেশন দেবো এবং কোন পার্টস আপনার নেওয়াটা উচিত হবে, কোনটা নেওয়া উচিত হবে না, কিভাবে আপনি টাকা সেভ করতে পারেন এবং অন্য কোথাও আরো ইনভেস্ট করে একটা ভালো পারফরমেন্স বের করতে পারেন। এবং সবশেষে আমরা কথা বলবো এই যে আমরা যে i5 12400 নিয়ে কথা বলছি বা এটা দিয়ে বিল করতেছি, এটার পারফরমেন্স কেমন হবে, এটার সিপিইউ পারফরমেন্স কেমন হবে এবং জিপিইউ পারফরমেন্স কেমন হবে, আপনার প্রোডাক্টিভিটিতে কেমন কাজে দিবে এবং গেমিংয়ে কেমন কাজে দিবে, এটা নিয়ে আমরা শেষে কথা বলবো। আমার এই বাজেট বিল গাইডগুলো নিয়ে আপনাদের অনেকের একটা কমপ্লেইন থাকে, সেটা হলো কি যে আমি সবশেষে প্রাইজের একটা ওভারঅল সামারি দিয়ে দিই না কেন, যে 45,000 খরচ পড়বে বা 46,000 খরচ পড়বে। এবং আরো একটা কমপ্লেইন থাকে, সেটা হলো কি যে আমি অনেকগুলো পার্টস কেন আপনাদেরকে সাজেস্ট করি, এটার অল্টারনেটিভস, ওইটার অল্টারনেটিভস। এটার মেন কারণ হলো কি যে মার্কেটে কোনটার প্রাইস কখন কেমন থাকে, আপনি কোন দামে অ্যাভেলেবেল পান, অনলাইন স্টোরে বেশি থাকে, অফলাইন স্টোরে আরেক রকম থাকে, এবং কোনটা কখন অ্যাভেলেবিলিটি এইসবের উপর ভিত্তি করে এবং আপনার চয়েস, যেই জিনিসটা আপনার ভালো লাগে আপনারা সেটার জন্য যাইতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে একটা বিল গাইড দেওয়ার চেষ্টা করি যে আপনি এটা নিতে পারেন কিংবা এটা নিতে পারেন, এটার প্রাইস এরকম একটা জাস্ট ধারণা দিই। এবং আপনার জন্য কোনটা বেস্ট হবে সেটা আপনার থেকে ভালো কেউ বুঝবে না, এবং আপনাকেই বুঝতে হবে যে ওটা পিসিটা আপনারই, তো আপনি বুঝে নেবেন যে আপনার জন্য কোনটা বেস্ট, আপনার বাজেট, রিসার্চ সবকিছু অনুযায়ী কাজে লাগাবেন। আশা করি আপনারা আমার যেটা বুঝে দিয়েছি সেটা বুঝতে পারছেন। বাই দ্য ওয়ে, আসসালামু আলাইকুম, ইসমি হিমেল রহমান, ইউ ওয়াচিং দি টেকনিক্যাল এমিনেম 2.0 ইউটিউব চ্যানেল। আশা করি আপনার সকালে ভালো আছে। আপনি যদি পিসি টেক, হার্ডওয়্যার, সফটওয়্যার রিলেটেড কন্টেন্ট পছন্দ করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটু ঘুরে আসবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে মাস্ট প্রেস করে দিবেন। এবং আশা করি আমার এই ছোট্ট জার্নির শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। তো দেখা হচ্ছে ইন্টার ওই পারে বাজেটে সেরা একটা বিল্ড নিয়ে। তো গাইডের প্রথমে কথা বলে নিই আমরা আমাদের এই বিল গাইডের হিরো নিয়ে, অর্থাৎ ইন্টেলের i5 12400 নিয়ে, যেটা অনেকটা লেটেস্ট প্রসেসর বলতে পারেন ইন্টেলের পক্ষ থেকে। এখানে ইন্টেলের যে 12 জেনের যে পি কোর, ই কোর, এইসব ঝামেলা এখানে নেই। এখানে ক্যাশ টেকনোলজি একটু বেটারমেন্ট দেখা গেছে আগের তুলনায়। এটা 6 কোর 12 থ্রেডের একটা সিপিইউ, যেটার ক্যাশ হলো 25 MB, বেস ফ্রিকোয়েন্সি হলো 2.5 GHz এবং বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 4.4 GHz। এটার সঙ্গে আপনি UHD 730 গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, যেটা মোটামুটি গেমিং করে দেওয়ার জন্য আপনার পর্যাপ্ত, যেটা নিয়ে আমরা পরে কথা বলতেছি। এবং এটার বাকি স্পেক আপনারা হয়তো বা জানেনই, এটা নিয়ে আমরা ইন ডিটেল অলরেডি একটা ভিডিও করেছি, আপনারা এই ভিডিও শেষে অবশ্যই ভিডিওটা দেখে আসতে পারেন এটার পারফরমেন্স জানার জন্য, ঠিক আছে। এবং এটার প্রাইস পয়েন্ট আসবে প্রেজেন্ট টাইমে 21,000 থেকে 21,500 এর মধ্যে আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। আমরা সকালে জানি ইন্টেল একদমই আগুনের মতো হট, এবং ইন্টেলের এই হটনেসকে কমিয়ে আনতে আমরা এখানে এক্সট্রা কোনো সিপিইউ কুলার ইউজ করবো না, কারণ ইন্টেলের যে আগের যে সিপিইউ কুলারগুলো আসতো ওগুলো দেখতেও বাজে ছিল, ওগুলোর পারফরমেন্সও বাজে ছিল। কিন্তু ইন্টেলের 12 জেনের সাথে যে সিপিইউ কুলারটি আসতেছে এটা একদমই স্টক কুলারের মতো মনে হয় না, এটা অনেকটা আফটার মার্কেট কুলারের মতো আপনাকে ফিল দেবে, দেখতেও সুন্দর এবং আগেরটার তুলনায় মোটামুটি ভালো বিল্ড কোয়ালিটি এবং আপনাকে কুলিং দিবে। আপনি যদি বাজেট বিল্ডে থাকেন এবং আপনি যত প্রোডাক্টিভিটি কিংবা মোটামুটি কাজ করেন না, কারণ আপনার ডে টু ডে লাইফে এই কুলারটা ইনাফ হবে আপনার সিপিইউকে ঠান্ডা রাখার জন্য। যদি আপনার বাজেট একটু বেশি থাকে তাহলে অবশ্যই আপনি একটা এয়ার কুলার কিংবা ওয়াটার কুলার আপনার পছন্দ মতো যাইতে পারেন। যদি কোনো রকম সাজেশন লাগে নিচে মাস্ট কমেন্ট করেন, আমি তো আসি। এরপর কথা বলি ইন্টেল প্রতিবারের মতোই যে জায়গায় আসে ঝামেলাটা করে, সেটা হলো কি মাদারবোর্ডে।
যেহেতু আমাদের এটা বাজেট বিল এবং বাজেট বিলে ইভেন 45,000 50,000 বিলে আমি কখনই 15,000 18,000 20,000 দিয়ে আপনাকে মাদারবোর্ড সাজেস্ট করব না। প্রথমেই কথা বলি, আপনি যদি বাজেটের মধ্যে ব্র্যান্ডেড কোয়ালিটি সম্পন্ন একটা মাদারবোর্ড চান, তবে শুরু থেকেই যে মাদারবোর্ডটি সকলে নিয়ে আসতেছে সেটা হলো কি Asus Prime H610M D4 মাইক্রো ATX মাদারবোর্ডটি। এটিতে আপনি যা যা আপনার দরকার ইন্টেল 12400K মোটামুটি ভালোভাবে রান করার জন্য সবকিছু এখানে পেয়ে যাবেন। চারটা 8GB হেডার থেকে শুরু করে দুটো NVMe স্লট, অ্যাড্রেসেবল 8GB, আপনার এক কথায় যা যা দরকার, দুইটা র্যাম স্লট রয়েছে যেটা নিয়ে পরে কথা বলছি। আপনার যা যা দরকার আপনি সবকিছু এই মাদারবোর্ডে পেয়ে যাবেন। PCI Gen 4 সাপোর্টেড রয়েছে। মোট কথা আপনারা যদি বললাম তো যে বাজেটের মধ্যে ব্র্যান্ডেড কোয়ালিটি সম্পন্ন একটা মাদারবোর্ড চান, তবে আপনারা মাস্ট Asus Prime H610M D4টার জন্য যাবেন। এছাড়া আপনাদের যদি বাজেট, এটা যেটা প্রাইস আসছে 11,000 টাকার মধ্যে, এরপর আপনি যদি বাজেটটা এতটা বাড়াইতে না চান আর একটু বাজেট কস্ট কাটিং করতে চান, তবে গিগাবাইটের পক্ষ থেকে আসতেছে গিগাবাইটের H610M S2H। এই মাদারবোর্ডটিতে আপনি ওভারঅল আপনার 12400K ভালোভাবে রান করার জন্য যা যা দরকার সব রকম ফ্যাসিলিটি এখানে চোখ বন্ধ করে পেয়ে যাবেন। বেশি দামি মাদারবোর্ড নিয়ে অযথা বাজেট বিলে টাকা নষ্ট করার কোনো মানে হয় না। আপনারা চাইলে গিগাবাইটের জন্য যাইতে পারেন যদি মোটামুটি বাজেটের মধ্যে একটা ভালো মাদারবোর্ড খুঁজছেন। এছাড়া H610 এর পাশাপাশি আমি সাজেস্ট করবো, যদি আপনারা বাজেট বাড়াইতে পারেন তবে মাস্ট B660M এর জন্য যাওয়ার জন্য। H610 এর জায়গায় B660 এর জায়গায় B660 তে আপনি অনেক কিছু এক্সট্রা পাবেন এবং ওটা আপনার 12400K একটু ভালোভাবে ইউটিলাইজ করতে পারবে। এবং এছাড়া ওভারক্লকিং সবকিছু যদি একদম সুন্দরভাবে চান তবে মাস্ট আপনি ট্রাই করবেন যে গিগাবাইটের পক্ষ থেকে বাজেট সেগমেন্টে এই 11,500 12,000 মধ্যে পেয়ে যাবেন B660M S3H। এটা আপনি চাইলে নিয়ে নিতে পারেন। তো এগুলোর মধ্যে থেকে আপনি আপনার পছন্দের মধ্যে যে কোনো একটা নিতে পারেন। আমি সাজেস্ট করবো যদি বাজেট বিল হয় তাহলে মাস্ট আসুসটার জন্য যাবেন, ব্র্যান্ডেড হাই কোয়ালিটি একদম বেস্ট। তো মাদারবোর্ড বাবদ আমাদের বাজেট থাকলো 10 থেকে 11,000 টাকার অ্যাপ্রক্স এরকমই। তো এবার কথা যদি বলি র্যাম নিয়ে, তবে আপনাদেরকে একদম কনফিউজ করবো না। ইন শর্ট, AMD যতটা ডুয়াল চ্যানেল বা এইসব মানে ভুকা, ইন্টেল কিন্তু ততটা না। তো প্রেজেন্ট টাইমে আপনি যদি প্রোডাক্টিভিটি কাজ করেন মাস্ট আপনি 16GB জন্য যাবেন। বাট আপনি চাইলে প্রেজেন্ট টাইমে 8GB দিয়ে একটা নিয়ে রাখতে পারেন, পরে যদি টাকা হয় আপনি 1-1.5 মাস পর আরেকটা 8GB লাগিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি একদম বাজেট বিলে থাকেন তবে বাজেটের মধ্যে বেস্ট হবে PNY এর XLR8, একটা 9-8GB একটা র্যাম রয়েছে যেটা দেখতে অনেক সুন্দর, খুব ভালোভাবে আপনি এটা ওভারক্লক করতে পারবেন, যেটা আপনি অফলাইন স্টোরে 2700-2800 মধ্যে পেয়ে যাবেন খুব ইজিলি। এটা বেস্ট হবে। এটার 8GB 3200 মেগাসে একটা নিতে পারেন। কিংবা আপনি যদি সস্তার মধ্যে 8GB খুঁজছেন বেশ, তবে এই মডেলেরই PNY XLR এপিক 8GB একটা মডেল রয়েছে যেটা মনে করেন 3300 থেকে 3500 মধ্যে আপনি পেয়ে যাবেন, আপনারা এটাও নিতে পারেন। কিংবা অ্যাজ অলওয়েজ সেফ যদি খেলতে চান সেটা হলো কি বাজেটের মধ্যে কোর্সারের ভেঞ্জেন্স কিংবা জিস্কেলের রিপটস, এই দুটার মধ্যে আপনি যে কোনো একটা নিতে পারেন, যেগুলো মনে করেন 3300-3200 মধ্যে আপনি পেয়ে যাবেন। তবে পেট্রিয়টের পক্ষ থেকে আসা ভাইপার স্টিল লেজেন্ড র্যামটিও কিন্তু মোটেও খারাপ না, আপনারা এটার জন্য যাইতে পারেন যদি লুকস ম্যাটার করে। কোর্সার এবং জি স্কিলের ওগুলো লুকস অতটাও গরম না। নাও চয়েস ইজ ইয়োর, আপনার বাজেটের মধ্যে যেটা ভালো মনে হয় এবং যেটা আপনার পছন্দ আপনি সেটাই নিতে পারেন। সবগুলোতে সেমি পারফরমেন্স পাবেন, পারফরমেন্স নিয়ে কোনো এখানে ভাবার দরকার নেই। তো র্যাম বাবদ আমরা এখানে নিচ্ছি 8GB 3200 মেগাহার্টজের ওয়ান স্টিক, আপনারা চাইলে পরে একটা বাই নিতে পারেন। কিংবা বাজেট থাকলে যদি প্রোডাক্টিভিটি কাজ করেন তবে মাস্ট আপনার 16GB লাগবেই, দুইটা র্যামই ইনাফ ইন্টেলের জন্য 16GB। তো আমরা র্যাম বাবদ বাজেট রাখলাম 3000 থেকে 3300 টাকার মধ্যে, আপনার যেটা ভালো লাগে আপনি নিয়ে নিতে পারবেন। অতঃপর আজকে বিলটা আমরা যে NVMe গুলো নিয়ে কথা বলবো, আপনার যদি একদম বাজেট বিল হয়, একদম বাজেটের মধ্যে থাকেন, একটু এক্সট্রা টাকা পাইতে যাচ্ছেন না, তবে একদম চোখ বন্ধ করে HP EX900টা নিয়ে নিতে পারেন, যেটা আপনি 3000 থেকে 3200 টাকার মধ্যে পেয়ে যাবেন। কিংবা এই বাজেটের মধ্যে ওয়ালটনের Antic 256GB উইথাউট DRAM-টাও অনেক ভালো, আপনারা এটাও নিতে পারেন, যেটা 3000 এর মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আপনারা কিংসম্যান KM600টাও নিতে পারেন। এবং আপনার বাজেট যদি একটু উপরে চলে যায় বা আপনি যদি বাজেট বাইতে পারেন তবে আপনি ওয়ালটনের উইথ DRAM ক্যাশ সহ যেটা আসতেছে মনে করেন 4095-4100 টাকার মধ্যে পেয়ে যাবেন, আপনি সেটার জন্য যাইতে পারেন। কিংবা বাজেট যদি আরো বাড়াইতে পারেন তবে কোর্সারের MP510 থেকে ভালো আর কি হতে পারে। এইসব ফ্যান্সি NVMe কে সরাই রেখে আপনি যদি বাজেটের মধ্যে ডিউরেবল লঞ্জিভিটির দিক থেকে একটা বেস্ট NVMe চান তবে সেটা টিম গ্রুপের পক্ষ থেকে আসা SLC ক্যাশিং যুক্ত
MP33 মডেলের, যেটা ওয়ারেন্টি থাকছে 5 বছর এবং এখানে SLC ক্যাশিং থাকার কারণে হয়তোবা স্পিডটা একটু কম পাবেন, রিটায়ার্ড স্পিড, তবে এটা অনেক দিন যাবে। এটা ওগুলোর থেকে আপনাকে লঞ্জিভিটি এবং ডিউরেবিলিটি বেশি দেবে। এইসব NVMe, SLC ক্যাশিং, TLC ক্যাশিং, MLC ক্যাশিং আরও যা যা ব্যাপার রয়েছে সব কিছু নিয়ে এবং টপ 5 256GB NVMe নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, অনেকে হয়তো বা দেখছেন, অনেকে নাও দেখতে পান, ওইটা অবশ্যই মাস্ট চেক আউট করে আসবেন এই ভিডিওটি শেষ হলেই। তো এই বিল্ডে আমাদের NVMe বাবদ বাজেট থাকলো 3000 থেকে 4000 টাকার মধ্যে। আপনার যেটা ভালো লাগে ওটার জন্য যাইতে পারেন। কোনো রকম কনফিউশন থাকলে নিচে মাস্ট কমেন্ট করবেন, আমি তো আছি কনফিউশন দূর করার জন্য। এই বিল্ডে আমরা কোনো রকম হার্ড ডিস্ক সাজেস্ট করতেছি না, বাট আপনার তো মাস্ট হার্ড ডিস্ক লাগবেই। তো হার্ড ডিস্ক হিসেবে আপনার যেটা নিতে পারেন 1 TB নেবেন, যেটা প্রাইস 3500 থেকে 3600 মধ্যে পেয়ে যাবেন। তো এই বাজেটের মধ্যে সিগেটের ব্যারাকোডা রয়েছে 1 TB কিংবা WD ব্লু, দুইটার মধ্যে যে কোনো যেটাই অ্যাভেলেবেল পান আপনি সেটাই নিয়ে নিতে পারেন, দুইটাই ভালো হবে। এরপর যদি পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলি, তো প্রতিবারই সেম কথা আমি বলি যে যেহেতু আপনার গোটা পিসিকে পাওয়ার দিচ্ছে কে পাওয়ার সাপ্লাই, গোটা পিসি দিয়ে ফ্লুয়েন্ট কারেন্ট চলবে কে পাওয়ার সাপ্লাই, চালাবে কে পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাই কখনো চিপ করা উচিত না। অনেকে কেসিং এর সাথে যে পাওয়ার সাপ্লাইগুলো আছে ওগুলো ইউজ করেন, ওগুলো একদম ইউজ করা উচিত না এবং সস্তা পাওয়ার সাপ্লাই নেওয়া উচিত না। সেই হিসেবে আমি বলবো আপনি যদি ইন্টেল 12400, যেহেতু মেনলি এটা CPU বলতে পারেন, GPU কম CPU, এবং পরবর্তীতে আপনি যদি কোনো গ্রাফিক্স কার্ড পেয়ার করতে চান, যদি বা করবেন না আমি জানি, যদি করতে পারেন বা করতে চান তবে সেক্ষেত্রে আপনি 450 ওয়াটই ইনাফ, বাট আপনি চাইলে 550 ওয়াট নিতে পারেন। যেহেতু আমরা এই বিল্ডে অ্যাড করতেছি না সেহেতু আমরা 450 ওয়াট সাজেস্ট করতেছি। তো অ্যাজ অলওয়েজ সবার সেরা যেটা সবাই সাজেস্ট করে CB450 কিংবা CX450টা নিতে পারেন, কিংবা আমি সার্চ করবো কুলার মাস্টারের তরফ থেকে আসা MWE একটা মডেল রয়েছে 450, আপনারা সেটাও নিতে পারেন, বাজেটের মধ্যে এটা ভালো হবে। কিংবা অ্যান্টেকের CSK একটা মডেল রয়েছে, এটাও কিন্তু খারাপ না। আপনারা বাজেটের মধ্যে যেটা অ্যাভেলেবেল পান, যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারেন। এরপর যদি ক্যাসিং নিয়ে কথা বলি, মানে সবকিছু যেখানে ঢুকায় রাখবো সেটা নিয়ে কথা বলি, সেটা হলো কি যে আমি এই ভিডিওতে স্পেশালি কোনো ক্যাসিং আপনাকে সাজেস্ট করবো না, জাস্ট কয়েকটা কথা বলে রাখবো যে আমার ক্যাসিং নিয়ে একটা ভিডিও রয়েছে যেখানে আমি ক্যাসিং এর কিছু বেসিক টিপস শেয়ার করছি এবং কয়েকটা ভালো ভালো ক্যাসিং বাজেটের মধ্যে নিয়ে কথা বলছি। ওগুলো ওল্ড হইতে পারে, লেটেস্টে আরো অনেক সুন্দর সুন্দর ক্যাসিং আসছে, আপনারা ওগুলো চেক করতে পারেন যেটা আপনার ভালো লাগে। এবং একটা কথা মাথায় রাখবেন যে আমরা যে মাদারবোর্ডগুলো নিয়ে কথা বলছি এগুলো সব কিন্তু মাইক্রো ATX মাদারবোর্ড, মানে তেমন বড় একটা মাদারবোর্ড না, মাদারবোর্ড না। তো আপনি কেসিংটা একটু ছোটখাটো নেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখতে সুন্দর লাগবে যদি সাইড প্যানেল থাকে। বাকি আপনার পছন্দ মতো আপনি কেসিং নিতে পারেন, যেটার বাজেট 3000 থেকে 4000 এর মধ্যে। আপনার যেটা ভালো লাগে, কনফিউশন থাকলে নিচে কমেন্ট করেন, আমি বেস্ট কেসিং আপনাকে চুজ করে দেওয়ার চেষ্টা করব। তো কেসিং বাবদ আমাদের বাজেট 3 থেকে 4000 এর মধ্যেই। সবশেষে আপনি যদি সবগুলো সামারি করে দেখেন তাহলে দেখবেন যে 45,000, 46,000, 47,000, 42,000 এরকমের মধ্যে চলে আসবে। আপনি আপনার দক্ষতা খাটিয়ে, স্কিল খাটিয়ে আপনার বাজেটের মধ্যে আপনি একটা বেস্ট কাস্টমাইজ করে নিতে পারেন এবং মাস অফলাইনে যাবেন, অফলাইনে গেলে আপনি প্রাইসটা একটু কম দেখতে পাবেন। এরপর যদি কথা বলি এটার পারফরমেন্স নিয়ে, এটা কেমন আপনাকে পারফরমেন্স দেবে, তবে প্রথমে বলবো যে ওই যে একটা ভিডিও রয়েছে ওই ভিডিওটি মাস দেখে আসবেন। ওই ভিডিওতে আমরা এটা CPU পারফরমেন্স নিয়ে কথা বলেছি, এটা CPU পারফরমেন্স একদম বেস্ট হবে। এমডির পক্ষ থেকে আসা 26,000 Ryzen 5 এর 5600X একটা CPU রয়েছে, যেটার থেকে এটা ওয়ে মোর বেটার পারফরমেন্স দিবে। ইন্টেলের 12400 এর CPU পারফরমেন্স নিয়ে আপনাকে একদম নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন। CPU পারফরমেন্স যদি ভালো, সেক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে বলতে পারি যে প্রোডাক্টিভিটি, সিঙ্গেল কোর, মাল্টি কোর রিলেটেড যত কাজ রয়েছে সবগুলো মাল্টিটাস্কিং আপনি নিশ্চিন্তে একদম বেস্ট করতে পারবেন। এই বাজেটে এরকম পারফরমেন্স, CPU পারফরমেন্স আপনাকে কেউ দিবে না। কিন্তু আমরা যদি গেমিং এর ক্ষেত্রে একটু কথা বলতে আসি, তবে এখানে একটু হতাশা হতে হবে যে মডার্ন টাইটেল গেমগুলো আপনি মেবি 1080p খেলতে পারবেন না, 720p খুব ইজিলি খেলতে পারবেন। তো আশা করি যে আপনি যদি ইন্টেল নিয়ে থাকেন তবে গেমিং আপনার মেন টার্গেট না, এবং খুব শীঘ্রই গেমিং এর জন্য এই সেম বাজেটে আরেকটা বিল্ড আমি দিয়ে দেবো, আপনারা মাস্ট ওইটা ফলো করতে পারবেন, ওইটা একদম অলরাউন্ডার হবে এমডির পক্ষ থেকে। তো এই সম্পূর্ণ বিল নিয়ে, প্রোডাক্ট খোঁজাখুঁজি নিয়ে কোনো রকম কনফিউশন থাকলে নিচে কমেন্ট করবেন, আমি তো আছি। বিল গাইডটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে মাস্ট লাইক করবেন, চ্যানেলটি একটু ঘুরে আসবেন। আপনারা যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে আছেন অনেক অনেক ধন্যবাদ, খুব তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দিন, আমরা অনেকগুলো প্ল্যান রেখেছি আপনাদের জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, নিজে খেয়াল রাখবেন, পরিবারে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।